যদি কেউ যদি বিসি সেকেন্ড হ্যান্ড কোনো প্রোডাক্ট প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা সাফন ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে পুরস্কার ইভেন্ট প্রমাণ স্বরূপ এই ভিডিও। এটা তো ইতিহাস করে দিয়েছেন, ইতিহাস করে দিয়েছি এবং ফিক্সড। এটার পরে আর কোনো কিছু বলার অপশন নাই। আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। আর এটার মধ্যে দেখেন কত অপশন আছে আসলে। আর ভিতরে কিন্তু বিশাল জায়গা, বিশাল জায়গা। সাইডও কিন্তু অনেক জায়গা, অনেক সুন্দর জায়গা। সো এটা দেখার মতো। এটা হলো আফটার ডিসকাউন্টে এটার প্রাইস হচ্ছে ভাইয়া আসলেই ভাইরাল। এটা কিন্তু আসলেই ভাইরাল। এটা কিন্তু লাইটিং ডিজাইনটা কিন্তু মানে এটা ব্লু কালার একটা লাইট হয়। হ্যাঁ, সো খুব সুন্দর একটা ডিজাইন। এটা মেডিসিন বক্স, আচ্ছা আচ্ছা, চাইল্ড রুম সব আছে। এগুলো কিন্তু টেম্পার গ্লাস, সব টেম্পার গ্লাস। দেখেন একদম বেছে বেছে কালেকশনগুলো কিন্তু করা হয়েছে আপনাদের। এটা কিন্তু ভাই দেখেন গ্লাস, টেম্পার গ্লাস। ভাই ভাঙবে না তো? সিরিয়াসলি 100% যত লোডই দেই না কেন, যত লোডই দেন ভাঙবে না। ওয়ালটনের মান নিয়ে কোনো কমপ্লেইন ইউএস ফুড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে প্রমাণিত। এটা এই যে দেখেন 2024 এর মডেল। অনেকেই বলেন ভাই ওয়ালটন স্টেবিলাইজার লাগে কি লাগে না, এটা লেখা কোথায়? বা অনেকে স্টেবিলাইজার সেলও করেন তাদের কাছে। এই যে দেখেন লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একদম চলে আসি সাফওয়ান ইলেকট্রনিক্স এ। দেখতে পাচ্ছেন আছে কিন্তু মাথা নষ্ট করা ফ্রিজ থাকবে। আর এই মুহূর্তে আমার সামনে আছে মেহেদী ভাই। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ মেহেদী ভাই ভালোই আছি। আর ভালো থাকি না কেন বলেন, মানে এত সুন্দর সুন্দর মানে কালেকশন আপনি ওঠান। আর ভাই আজকে তো অনেক সুন্দর সুন্দর কালারফুল কিছু ফ্রিজ দেখতে পাচ্ছি। হ্যাঁ, আমি এবার একটু কালারফুল রাখার ট্রাই করেছি। সব সময় তো দেখা যাচ্ছে আমি অলওয়েজ ট্রাই করি একটু সলিড এর মধ্যে রাখার, বাট এইবার ট্রাই করেছি একটু কালারফুল রাখার, কারণ সামনে পবিত্র মাহে রমজান। আচ্ছা আচ্ছা, তো সিয়াম সাধনার মাস আমাদের। আর আমি চাই যে সবাই তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পাইকারি প্রাইসে খুচরা দামে নিয়ে যেতে পারবে আমাদের কাছ থেকে। আচ্ছা, রাইট, ওকে। সো আপনি চাইলে সাফন ইলেকট্রনিক্স মানে হচ্ছে একদমই টোটালি হোলসেল। আপনি পাইকারি দামে খুচরা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো আপনি ইনশাআল্লাহ নিশ্চিন্তে নির্দ্বিধায় চলে আসতে পারেন। আর সাফন ইলেকট্রনিক্স আসার লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর সাফন ইলেকট্রনিক্স। ওকে, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। আর ভাইদের শুধুমাত্র কিন্তু অনলাইন শপ না, এটা কিন্তু একদম আপনারা চাইলে ফিজিক্যালি এসে প্রোডাক্টগুলো দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন, তাই না ভাই? জি, আচ্ছা, ওকে। আর এখানে আসলে কি নাই ভাই, আপনার যে ফ্রিজটা লাগবে ওয়ালটনের সবগুলাই अवेलेबल পাওয়া যাবে? সব পাবেন ইনশাআল্লাহ। হোম অ্যাপ্লায়েন্স যা লাগবে ওয়ালটন বলেন, আদার ব্র্যান্ড বলেন, টিভি, ফ্রিজ, এয়ার কন্ডিশন, এভরিথিং আপনি পেয়ে যাবেন। আর ভাই আমি যেটা সবসময় বলি, আমার বড় ভাই এটা বলে দিচ্ছে যে আমার এটা অনলাইন বিজনেস না। হ্যাঁ, আমি এটা অনলাইন ব্যবসা না, আমি অনলাইনটাকে মার্কেটিং প্রচার মাধ্যমে ইউজ করি। আমার প্রতিষ্ঠান আছে, আমি সবসময় সবাইকে আহ্বান করে আমন্ত্রণ করি যে সবাই আমার শোরুমে আসেন, আইসা দেখা পছন্দ করে নিয়ে যান। কারণ অনেকেই বলেন ভাই এটা বি গ্রেড ফ্রিজ, সি গ্রেড ফ্রিজ, এইটা সেইটা। ভাই আমি আজকে বলছি, আজকে আমার এই ভিডিওতে চ্যালেঞ্জ থাকবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা বি গ্রেড বা এটা ওয়ালটনের প্রোডাক্ট না বা এটা সেকেন্ড হ্যান্ড ইউজ প্রোডাক্ট, যারা এটা প্রমাণ করতে পারবে, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে চ্যালেঞ্জ দিচ্ছি যে যদি প্রমাণ করতে পারে তাকে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লক্ষ টাকা? 1 লক্ষ টাকা পুরস্কার। আচ্ছা, ওকে। আপনারা চাইলে আরো বেশিও দাবি করতে পারেন, সমস্যা নাই, ভাই দিয়ে দিবে। আচ্ছা, ওকে। তো ভাই একদম ব্যাচেলর ভাইদের জন্য একটা ফ্রিজ লাগবে। ব্যাচেলর ভাইদের জন্য প্রথমে যদি দেখা, এটা হচ্ছে 1D4 GDEL 157 লিটার হচ্ছে গ্রস ভলিউম, নেট ভলিউম 144 লিটার। এটা যদি আপনি ভিতরটা দেখেন, নিটস অনেক কুল একটা ফ্রিজ। আর এটা দেখার মতো। এটা যে শুধুমাত্র ব্যাচেলর ইউজ করে, এটা নিউলি ম্যারিড 2 জন 3 জন তারা পারবে। এটা 3 জনের জন্য ফেয়ার না। সো এটা হচ্ছে আমরা সেফটি দিয়ে বলে 9 সেফটির মতো আসে। এটা হলো 29,000 প্লাস প্রাইস। এটা হচ্ছে 23,000 সামথিং আসবে। বিশাল ডিসকাউন্ট ভাই। ডিসকাউন্টটা এক্স্যাক্টলি একটু বলেন। 21%। আর ডিডি মডেলেরটা অবশ্যই বলবো না, সেটা হলো ভিডিও পুরো দেখতে হবে। ডিডি মডেল একদম শেষে যে আপনাদেরকে বলা হবে, অবভিয়াসলি আপনি দেখতে পারবেন। তারপরে 1D4 GDEH মডেল, EH মডেল, এটা হচ্ছে 157 লিটার। এটাও কিন্তু ওই সেম কনফিগারেশন, জাস্ট ডিজাইনটা ডিফারেন্ট। এই ডিজাইনটার জন্য কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন। হ্যাঁ, এইটার জন্য এটা প্রাইস হলো আপনার 23,800 টাকার মতো আসবে। আমি একটু খুলে দেখাবো নাকি? হ্যাঁ, অবশ্যই। আমরা যদি একটু খুলে দেই, ভিতরে ওইটা আর এটার মতো সেম। এটা আফটার ডিসকাউন্ট 23,800 টাকার মতো প্রাইস। 23,800 টাকার মতো প্রাইস আসবে। 1F3 GDL, যেটা 176 লিটার আর নেট হচ্ছে 163 লিটার। ডিজাইনটা দেখছেন? হ্যাঁ, GDL এটা 50-50। আর এটা লুকিং কিন্তু ভাই মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। সো এটা যদি আপনি দেখেন, প্রিমিয়াম দেখতেই পাচ্ছেন। আর হিউজ জায়গা থাকবে, আসলে হিউজ জায়গা থাকবে, হিউজ জায়গা থাকবে। সো এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে এইটার প্রাইস আসবে হচ্ছে 26,000 টাকার মতো। 26,000 টাকা। 1F3 GDH সেম মডেলের ফ্রিজ, সেম কনফিগারেশন, 176/163। বাট ওই এই ডোরের ডিজাইনটার জন্য এটা প্রাইস একটু বেশি আসবে। এটা কি একদম নতুন আসছে প্রোডাক্টটা? হ্যাঁ, এটা নতুন, নিউ কালার। এটা দেখা হয় নাই আগে। না, এটা নিউ কালার, নিউ ডিজাইন, নিউ মানে গ্রাফিক্স করা। হ্যাঁ, নিউ গ্রাফিক্স করা। এটা হচ্ছে একটু বেশি আসবে, 26,000 প্লাস আসবে। 26,000 প্লাস, এটা 26,000 প্লাস আসবে এটা। হ্যাঁ, রাইট, ওকে। অনেকেই বলবেন ভাই এটা তো একই মডেল, কেন ডিফারেন্স আছে? প্রত্যেকটা মডেল এমআরপি থেকে 21% আপনার এমআরপি। এটা হলো GDL মডেল, এটা GDH মডেল। আচ্ছা আচ্ছা,
এটা আমরা একটু খুলে দেখাবো নাকি ভাই? অবশ্যই আমরা খুলে দেখাই যে এখনো ইনটেক এখনো খোলাও হয়নি, মাত্র জাস্ট এনে রাখা হয়েছে আর কি ভিডিওর জন্য। খুবই প্রিমিয়াম দেখতে পাচ্ছেন, খুব প্রিমিয়াম লুকিং, মানে এটা নিয়ে কিছু বলার নেই। সো এটা 26000 প্লাস 26700 বা 800 আসবে। আচ্ছা, এটা কিন্তু অনেক বড় আছে, জি অনেক বড়, একদম যে ছোটখাটো ফ্রিজ তা না কিন্তু। তারপরে হচ্ছে 2B3 GDEL 219 লিটার, আর এটা 2B3 GD SH মডেল। এটা যদি আপনি দেখেন, এটা ডিজাইনটা কিন্তু খুব ইউনিক, সুন্দর ডিজাইন। আর এটার ভিতরের এটা কিন্তু সবচেয়ে বেশি রানিং প্রোডাক্ট, কারণ হচ্ছে এটা ডিপে একটা লাইট আছে, আর্টিক কুলিং দেওয়া আছে, ইভেন এটার ইন্টেরিয়র ডিজাইনের জন্য এটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু মিডিয়াম ফ্যামিলির জন্য পারফেক্ট। আচ্ছা আচ্ছা ভাই, ফুড গ্রেড প্লাস্টিক হবে তো ভাই? এই যে ভাইয়া I will show you, এই যে ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, FDA ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, FDA প্রমাণ। এবার FDA অনেকেই বলে FDA US ফুড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন থেকে প্রমাণিত। এটা এই যে দেখেন 2024 এর মডেল। অনেকেই বলেন ভাই ওয়ালটন স্টেবিলাইজার লাগে কি লাগে না, এটা লেখা কোথায়, বা অনেকে স্টেবিলাইজার সেলও করেন তাদের কাছে, এই যে দেখেন লেখা আছে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। ওকে, সো এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 30000 থেকে 31000 টাকার মধ্যে আসবে। 30 থেকে 31000 টাকার মধ্যে আসবে, 31000 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে দেখবো হচ্ছে 2H2 GDEL, ভাইরাল একটা গ্রাফিক্স, ভাইরাল গ্রাফিক্স, একদমই সুন্দর। এটা আসলে জাতীয় কালার বলি আমরা, কারণ এটা খুব রানিং। ভাই এই পাঁচটা বিশাল জায়গা, এটা ডেপনেস বলে, দেখেন হাত আমার পুরো হাতটা ঢুকে আছে, এটার উপরে ডেপনেস। সো এটা নিয়ে কিছু বলার নাই। আচ্ছা আচ্ছা, প্লাস্টিকগুলো কিন্তু খুবই হার্ডি প্লাস্টিক, খুব হার্ডি প্লাস্টিক। এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে 33 থেকে 34000 এর মধ্যে আসবে, 33 থেকে 34000 টাকার মধ্যে। আচ্ছা, এক্সাক্ট ফিগারটা জানতে হলে ভাইকে ফোন দিন। এক্সাক্ট ফিগার, কারণ ভাই আমি এত ভিডিও করি, এতগুলো প্রোডাক্ট, প্রত্যেকদিন নতুন নতুন প্রোডাক্ট আসছে। সাপোজ দ্যাট আমি আপনাকে বলি, এই যে অনেক 8 এর মধ্যে 4টা মডেল আছে, 4টা মডেলের নতুন প্রাইস মুখস্থ করা, ওখান থেকে 21% মুখস্থ করা। দিন শেষে আমি মানুষ। আচ্ছা আচ্ছা, আমি ফার্স্টে মানুষ, দেন ব্যবসায়ী। আমার প্রত্যেকটা অক্ষরে অক্ষরে মুখস্থ করে রাখা সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু কি বলে দিই, যেমন এটা 26700 বা 800 আসবে, এক্সাক্ট একদম 26850 পয়েন্ট এত, এটা আমি বলতে পারবো না। দিন শেষে আপনি যদি এইটুক যদি ধরলে অনেক কিছু, আপনি যদি এইটুক যদি মনে করেন যে না এটা অনেক কিছু আমাকে বলে ফেলছে, তাহলে প্লিজ আমার এটা আসলে কি আপনারা অনলাইনে কিন্তু প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন, রাইট? অনলাইনে প্রাইসগুলো 21% ডিসকাউন্ট, হ্যাঁ আপনি নিজে ফোন দেন ভাই এটা কি অরিজিনাল প্রাইস, আপনি আমাকে নক করেন, কোনো কিছু জানার জন্য ডেফিনেটলি নক করবেন। তারপরে আমরা দেখবো হচ্ছে 2E0 GDEH মডেল। আর এইটা কিন্তু ভাই দেখেন নতুন আসছে এই কালারটা, আগেও ছিল, মাঝখানে অনেকদিন এই কালারটা ছিল না। এটা দেখেন 250 লিটার, যারা একদম আর্টিকুলিং আছে না, আর্টিকুলিং দেওয়া আছে, ইভেন ইন্টেরিয়রটাও ডিফারেন্ট, খুবই প্রিমিয়াম একটা ইন্টেরিয়র করা হয়েছে। এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে 33000 সামথিং আসবে, 33000 সামথিং। আর ওয়ালটন মানে হচ্ছে জায়গার জন্য বিখ্যাত, অলওয়েজ বলি, রাইট? তারপরে আমরা যেটা দেখবো 3X7, 3X7 এইটা হচ্ছে 307 লিটার হচ্ছে গ্রস, নেট ভলিউম 301 লিটার। এমন হইতে পারে আপনার ভিডিও পাবলিশ হওয়ার আগে এটা সেল হয়ে গেছে, কারণ এটা ভাই লুক্রেটিভ একটা, হ্যাঁ লুক্রেটিভ। সো এইটা যদি আপনি দেখেন ভাই, ইটস আ হিউজ জায়গা। আর টেম্পারড গ্লাস দেওয়া আছে। এইটার স্পেশালিটিটা আমি বলি, প্রত্যেকটা মডেলেরই সবাই মনে করবেন বা সবাই দেখবেন, প্রত্যেকটা মডেলের ইন্টেরিয়র ডিজাইন কিন্তু আলাদা আলাদা। এটার ইন্টেরিয়র এটার সাথে মিলবে না, এটার সাথে মিলবে না, ওইটার সাথে মিলবে না। এইটার অ্যাডভান্টেজটা হচ্ছে আপনার ডিপটা অনেক বড় পাচ্ছেন। যারা ডিপ নরমাল 50-50 খুঁজেন, যে আমি একটা বড় ডিপ চাই, আমার বাসায় ডিপ ফ্রিজার রাখার জায়গা নাই, আমি বড় ডিপ চাই, তাদের জন্য ডেফিনেটলি এটা পারফেক্ট। সো এইটা হচ্ছে ডিপ নরমাল 50-50, আর এটা হলো গ্রস 307, নেট 301। এটা আফটার ডিসকাউন্ট 36000 সামথিং আসবে, 36000 সামথিং আসবে। এরপরে আমরা দেখবো 2N5 GDL ইনভার্টার মানে বিদ্যুৎ বিল কম আসে, এটা সবাই জানি। এটা হলো 316/295, নেট ভলিউম 295। সো এখন আপনি বলতে পারেন এইটার এটা প্রাইস সমান, এখন আপনি বলতে পারেন ভাই এটা তো ইনভার্টার, সাইজও বড়, কেমনে প্রাইস সমান হয়? আপনি এখন এইখানে ডিফারেন্সে আসেন, দেখেন এইটা ডিপ কোথায়, এটা ডিপ কোথায়। মানে এটা 50-50 থাকবে, হ্যাঁ 50, আর এটা হলো 40-60, রাইট? এটা 40-60 প্রাইসে একটা ভেরিয়েশন আছে, ইভেন এটা প্রাইস সেম 36000 সামথিং, 36000 সামথিং। সো এইটা এরপর আমরা দেখো 3B0 GDEL ইনভার্টারের চমৎকার একটা গ্রাফিক্স। এই কালারটা ভাই অলরেডি মানে এটা মানে লাস্ট পিস আছে শেষ অলরেডি। সো এইটা হচ্ছে, এটা যদি আপনি দেখেন ভাই কত বড়, দেখেন এটার জায়গা, এটা মানে দেখার মতো। আর এটাও কিন্তু ভাই দেখা খুব সুন্দর একটা জায়গা, একদম মানে বলার মতো। ভাইয়ার যে ফ্রিজের চয়েস ভালো, এটা কিন্তু মানতেই হবে আসলে। দেখেন বেছে কালারগুলো কিন্তু নিয়ে আসছে। তারপর এইটার প্রাইস হলো আফটার ডিসকাউন্ট এটা 48000 সামথিং, এটা 38000 সামথিং আসবে। তারপরে আমরা দেখবো 3D8
জিডিএল, এটা হচ্ছে কিন্তু ভাই দেখেন এটা কিন্তু রেইনবো নিয়ন কালার। আচ্ছা এইটা দেখেন, এটার সাইজটা দেখেন কত বড়। এটা কিন্তু অলওয়েজ ভাইরালের আর তালিকায়। এইটা কিন্তু ভাই দেখেন গ্লাস, টেম্পার গ্লাস। ভাই ভাঙবে না তো সিরিয়াসলি? 100% যত লোডই দেই না কেন, যত লোডই দেন ভাঙবে না। ওয়ালটনের মান নিয়ে কোনো কমপ্লেইন কখনোই ছিল না, আজকেও নেই। হ্যাঁ, এখন ভালো দিক যেটার আছে, খারাপ দিক সেটার আছে। কিছু মানুষের কাছে ওয়ালটনটা ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। আপনার আমার চয়েস তো সেম না, এক একটা মানুষের প্রেফারেন্স টাইপ এক এক রকম। আচ্ছা। সো আমি এটা যদি বলি, এটা আফটার ডিসকাউন্টে এটা 50,000 টাকার মতো প্রাইস, এটা আফটার ডিসে 40,000 সামথিং একবার। 40,000 সামথিং, রাইট। এরপরে আমি যদি দেখি 3F5 GDL, এটা হচ্ছে 380 লিটার বাই 365 লিটার, মানে এটা কিন্তু সবথেকে বড়, সবচেয়ে বড়। রাইট। এটা যদি দেখেন ভাই কত বড়, এই যে 6 ফিট 3 ইঞ্চি দেখেন কত বড়, একদমই অনেক বড়। একটা কোশ্চেনের অ্যানসার একটু দেন তো, সেটা হচ্ছে যে ভাই এত যে ডিসকাউন্ট দিচ্ছেন, আপনারা কি একদম হোলসেল সেল করেন বলেই কি এটা পসিবল? আমরা একটা প্রোডাক্টে একদমই হোলসেল সেল করে, আমরা একটা প্রোডাক্টে অনলি 500 টাকা প্রফিট করি। ইভেন এমনও প্রোডাক্ট আছে 200 টাকা প্রফিট আমরা সেল করে দিই। এখন আপনি বলবেন হয়তোবা ভাইয়া, আমি কিন্তু প্রথমেই একটা কথা বলেছি, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। রাইট। আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। হ্যাঁ, আপনি দেখতেছেন, আপনি কি বলতেছেন, আপনি হয়তো এলাকার একটা শোরুমে গেলেন, বললেন ভাই ওনারা এত কমে দেয় কিভাবে, তখন ওরা আপনাকে ডিমোটিভেট করবে। কারণ ভাই ওরা বি গ্রেড সেল করে, সি গ্রেড সেল করে। এই জন্য কিন্তু আজকে চ্যালেঞ্জ দিচ্ছি, যদি কেউ যদি বি সি সেকেন্ড হ্যান্ড কোনো প্রোডাক্ট প্রমাণ করতে পারে, 1 লক্ষ টাকা সাফন ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে পুরস্কার, ইভেন প্রমাণ স্বরূপ এই ভিডিও। আচ্ছা, ঠিক আছে। সো এটা যদি কেউ নিতে চায় ভাই, কত কেমন কি প্রাইস থাকে? এটা 41,000 সামথিং। তো ভাই ওরা আসলে যে ডিমোটিভেট করে কাস্টমারদেরকে, কেন করে ভাই? আসলে বেসিক্যালি ডিমোটিভেট না করলে তো ডেফিনেটলি আপনি প্রোডাক্টটা নেবেন না। মানে উনারা তো আসলে দেখা যাচ্ছে আপনি আমাকে, আমি দিচ্ছি 21%, ওরা দিচ্ছে ম্যাক্সিমাম 10%, 5 to 10 ম্যাক্সিমাম। সো আপনাকে যদি ম্যানিপুলেট না করে, তাহলে আপনি কেন নেবেন? মানে ওরা বেশিটা লাভ করবে কিভাবে? হ্যাঁ, রাইট। বেশিটা কেন লাভ? তা আপনি কেন ম্যানিপুলেট, ব্রেন ওয়াশ করতে হবে, এটাই হলো। এটা আপনি একটা স্মার্ট, এটা নেচার ভাই। ও আপনাকে, যদি ওইটাই হয়, তাহলে আমি যদি ধরেন সেকেন্ড হ্যান্ড করি বা বি গ্রেড করি, সি গ্রেড করি, অ্যাজ লাইক দ্যাট, আমি কিন্তু অনলাইনে ওপেন মার্কেটে করতেছি। আমার বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছে না? রাইট। আমি একা করছি না, সারা বাংলাদেশে অনেকই ডিলার আছে যারা। আমাদের চিন্তা হলে, আমাদের হলো কোয়ান্টিটি কোয়ালিটি দুইটাই মেনটেন করে চলে। আর ওরা হচ্ছে ভাই, ওদের সেল হচ্ছে একটা হচ্ছে কিস্তি আর একটা হচ্ছে খুচরা। আমাদের কোনো কিস্তি, আমি বারবার বলি ভিডিওতে, কোনো আমাদের কিস্তি নাই। হ্যাঁ, ইএমআই ফ্যাসিলিটিস আছে, সেটা 27টা ব্যাংকের কার্ডের মাধ্যমে, সেটা আপনি আসবেন, আপনার কার্ডের ভেরিয়েশন দিবেন, ডেফিনেটলি আপনি যদি ভালো, আমার যদি দেখি আমার কার্ডের সাথে মিলে যাচ্ছে, ডেফিনেটলি আপনি পেয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন। রাইট, ওকে। তারপরে আমরা দেখবো হচ্ছে এখন ওয়ালটনের নন ফ্রোস্ট যেটা নতুন আসছে, এটা হলো 2F1 261 লিটার। হ্যাঁ, ভাইরাল ফ্রিজটা 2F1, গ্রাফিক্সটা 2F1 261/221। আর এটা কিন্তু ভাই আসলেই ভাইরাল। এটা কিন্তু আসলেই ভাইরাল। এটা কিন্তু লাইটিং ডিজাইনটা সুন্দর, মানে এটা ব্লু কালার একটা লাইট হয়। হ্যাঁ, সো খুব সুন্দর একটা ডিজাইন। এটা মেডিসিন বক্স, আচ্ছা, চাইল্ড রুম সব আছে। এগুলো কিন্তু টেম্পার গ্লাস, সব টেম্পার গ্লাস। দেখেন একদম বেছে কালেকশনগুলো কিন্তু করা হয়েছে আপনাদের জন্য। সো এইটা হলো 43,990 টাকা। এটা আফটার ডিসকাউন্টে 35,000 টাকার মতো আসবে। 35,000 টাকার মতো এই ফ্রিজটা কিন্তু আসবে, এবং এটা কিন্তু দেখতো মাশাআল্লাহ ভাই খুবই প্রিমিয়াম। আচ্ছা ভাই, আমাকে একটু গ্যারান্টি ওয়ারেন্টি ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলুন। গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে ওয়ালটনের, আমি একটু যদি এদিকে আসেন, আমি যদি দেখাই যে ওয়ালটনের যে এই যে একটা প্রোডাক্ট ছোট আমার কাছে আছে, আর এটা হচ্ছে বড়, সবথেকে বড়। এইটার গ্যারান্টি যে, এইটার গ্যারান্টি এখন মডালিটি গুলো যদি বলি, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, আর ডোরের ওয়ারেন্টি 3 বছর। আর আপনি আফটার সেল সার্ভিস পাচ্ছেন 5 বছর। ঠিক আছে, আপনি এই সবগুলো পেয়ে যাচ্ছেন। মানে একদম অথেন্টিক প্রোডাক্টে যা যা থাকা উচিত সবগুলো। ইভেন এটা আমার মুখের কথা না, আপনি কাগজে কলমে লেখা আছে, আপনি ওয়ারেন্টি কার্ডে আছে, আপনি দেখে নিয়ে যাবেন। আমার কথা কেন বিলিভ করবেন আপনি? আমি কি আমাকে আমি মিথ্যা বলতে পারি? আপনি আইকে চেক করে নিয়ে যাবেন, রাইট, যেটা লেখা থাকে সেটাই বিশ্বাস করবেন। মেহেদী ভাই, এটা কি ফ্রিজ ভাই? এইটা ভাই হচ্ছে, মানে আমার শোরুমে এখন সবথেকে বড় ফ্রিজ, সবচেয়ে বড় ফ্রিজ। এটা হচ্ছে 430 লিটার 4C0 মডেল HDX। এটা হচ্ছে 430 গ্রস, আর নেট হচ্ছে 370। আর বড় কথা, এটা কিন্তু নন ফ্রোস্ট ফ্রিজ। সবাই কিন্তু নন ফ্রোস্ট ফ্রিজ খোঁজেন। এই যে দেখেন, এখন ভিতরটা দেখেন, এটা মানে বিশাল একটা ফ্রিজ। দেখেন কত বড় ফ্রিজ, ডিপটা কত বড়। আর ডিজাইনটা দেখেন, একদম ইকোজেন করা আছে। আপনার এই যে দেখেন, চাইল্ড রুম আছে, মেডিসিন বক্স আছে। ইভেন এটা কিন্তু টোটালটাই গ্লাস করা। মানে এটা কি একদম টেম্পারড? রাইট, এটা কিন্তু টেম্পার, একদমই টেম্পার গ্লাস। আর এটা হচ্ছে দেখার মতো, মানে যারা, যে আমি গ্লাস ডোর ভয় পাই, অনেকে আছে যে বাচ্চা আছে আমি গ্লাস ডোর ভয় পাই, তারা কিন্তু এই ডিজাইনটা, এটা কিন্তু এখনো দেখেন, এখনো র্যাপিং খোলা হয়নি। আপনি ডিজাইনটা কিন্তু অনেক, হ্যাঁ, শেডটা দেখেন, শেডটা দেখলে বুঝতে পারবেন যে এখনো র্যাপিংটা পর্যন্ত খোলা হয়নি। এটা বর্তমান প্রাইস পড়তেছে
48,000 থেকে 49,000 টাকার মধ্যে এটা প্রাইস পড়বে। আফটার ডিসকাউন্টে এটা প্রাইস পড়বে, আমি জাস্ট ডিসকাউন্ট প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা দেখবো হচ্ছে 2E0, এটা দেখবো। জি 2E0 এক কালার, হ্যাঁ হ্যান্ড ফিল্টার। এটা কারণ এটা হচ্ছে ম্যাট, এটা কিন্তু গ্লোজি ম্যাট বলে এটাকে। এটা সামনে দিয়ে আসলে আপনার লাগবে সিলভার, দূরের থেকে লাগবে গোল্ডেন, মানে রোজ গোল্ড দুইটা, হ্যাঁ রোজ গোল্ড টাইপ। এটা কিন্তু দুইটা শেড দিবে আপনার, টেক্সচারটা ডিফারেন্ট। আর এটা কিন্তু 50-50 দেখেন, এটা নেট হচ্ছে 244 লিটার। এই যে দেখেন আর্টিক কুলিং, কিন্তু আর্টিক কুলিং আছে, আর ভিতরে কিন্তু বিশাল জায়গা, বিশাল জায়গা, সাইডও কিন্তু অনেক জায়গা, অনেক সুন্দর জায়গা। সো এটা দেখার মতো। এটা হলো আফটার ডিসকাউন্টে এটা প্রাইস হচ্ছে ভাইয়া 32,800 টাকার মতো এরকম আসবে আর কি। আর এটার এই জায়গাটাও কিন্তু অনেক কার্ভি, খুব সুন্দর। এরপরে দেখবো হচ্ছে সবার প্রতীক্ষিত মডেল ডিডি মডেল, ডিজিটাল ডিসপ্লে মডেল। ডিজিটাল ডিসপ্লে মডেলের মধ্যে আজকে সারাদিনে সব মডেল সেল হয়ে গেছে, যে খালি সেল প্রোডাক্ট এখন অলরেডি দুইটা আছে, আমি দুইটাই বলতেছি। এছাড়াও বাকি যে ডিডি মডেলগুলো সবগুলো अवेलेबल থাকবে। সো এটা হচ্ছে 3B0 341 লিটার, আর নেট ভলিউম হচ্ছে 320 লিটার। এটা যদি দেখি, এটা ডিজিটাল ডিসপ্লে। আর ডিজিটাল ডিসপ্লে মানে হচ্ছে কিন্তু আপনার যুগের সাথে তাল মিলিয়ে যে প্রোডাক্টটা, যে আপনার একদম ইউনিক, বা ইন্টেরিয়রটা অনেক, হ্যাঁ ইন্টেরিয়রটা সুন্দর, প্লাস হচ্ছে আপনার এখন কিন্তু ভাই সবাই যা যে ইজি ওয়ে, গোয়িং টু বি ইজি ওয়ে। সো এটা হচ্ছে ইজি ওয়ে, আপনার সবকিছু আপনার হাতের মাধ্যমে এখান থেকেই কন্ট্রোল করতে পারবেন। এইটা হচ্ছে, যেহেতু এখন সবই বললাম, এটা প্রাইস হলো 48,990 টাকা। আর আমরা সবাই জানি ডিডি মডেলে অনেক পার্সেন্টেজ দেওয়া পসিবল হয় না। আপনারা যারা নিতে চান তাদের জন্য হচ্ছে, যারা ভাইয়ের নাম বলবেন এই চ্যানেলে, ঠকবো না চ্যানেলের নাম বলে, তারা পাবেন 18% ডিসকাউন্ট। 18%? জি। আচ্ছা, খুবই প্রিমিয়াম ভাই। এটা কত লিটার থাকবে? না 341/320 লিটার 3B0 মডেল। আচ্ছা আচ্ছা। তারপরে আমরা দেখবো 3F5 মডেল। এটা কি অনেক বড়, অনেক বড়, 6 ফিট 3 ইঞ্চি হাইট। এটা হচ্ছে 3F5 380 লিটার বাই 365। ওকে। আর এইটাও ডিজিটাল টাচ প্যানেল। আর এটার ভিতরটা যদি দেখি ভাই, এটা ভিতর দেখলেই শান্তি, বিশাল তো ভাই। অলরেডি আপনার সামনে একটা সেল হইছে মাত্র এটা। সো এটা সারাদিনই সেল হয় মোটামুটি, মানে এটা বড় ফ্রিজ তো আসলে চাহিদা অনেক বেশি থাকে, অনেক বেশি। সো এইটা হচ্ছে আফটার ডিসকাউন্টে, এটা সরি এটা হলো 54,290 টাকা, আর এটা 18% ডিসকাউন্ট। 18% ডিসকাউন্ট থাকবে, রাইট। এবার আপনারা ক্যালকুলেশন করে নেন। তারপরে আমি দেখাচ্ছি 5F3 GDL DD। ওকে। সো এটা একটা সুখবর আছে সবার জন্য। হ্যাঁ, সো সুখবরটা হচ্ছে যে এইটা দেখেন, এটা কিন্তু ভাই স্মার্ট ফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এটা 563/501 লিটার। আর এটা ভিতরটা যদি দেখেন ভাই, এটাও কিন্তু বোস। এটা কি একদম নতুন কালেকশন? একদম নতুন কালেকশন ভাই। দেখছেন মানে কতটা প্রিমিয়াম লাগতেছে, একদম নতুন প্রোডাক্ট না, মডেল আগের কিন্তু প্রোডাক্টটা নতুন। মানে এটা গ্রাফিক্সটার মধ্যে একটু চেঞ্জ আছে। এইটা হচ্ছে আফটার ডিসকাউন্ট, এটা হলো 96,990। আর এইটার মধ্যে চমক হচ্ছে, এইটাতে অনেকেই বলেন ভাই ডিডি মডেলে মেহেদি ভাই 21% দেন না। আচ্ছা আচ্ছা, আজকে দিচ্ছি ডিডি মডেলে 5F3 তে 21%, 97,000 টাকা প্রাইস। 21% ডিসকাউন্ট দিলে 76,600 টাকা আসে। ভাই এটা তো ইতিহাস করে দিছেন, ইতিহাস করে দিচ্ছি। এবং ফিক্সড, এটার পরে আর কোনো কিছু বলার অপশন নেই, আসবেন দেখবেন নিয়ে যাবেন। আর এটার মধ্যে দেখেন কত অপশন আছে আসলে। ফোনের মাধ্যমে কন্ট্রোল, ডুয়াল কন্ট্রোল, ফোনের মাধ্যমে কন্ট্রোল করতেন। ফোন ছাড়াও আপনি এখান থেকে কন্ট্রোল, ফিজিক্যালি কন্ট্রোল, এআই টেকনোলজিতে আছে। মানে 1.5-2 লাখ টাকার ফ্রিজে যা যা থাকে আর কি, সব এটাতেই দেয়া আছে। রাইট, ওকে। ঢাকার মধ্যে অনেকে ডেলিভারি নিতে চাইবে ভাই, কত টাকা দিবেন আজকে? আজকে ঢাকার মধ্যে তো এতদিন ডেলিভারি এরিয়া ভিত্তিক, যেটা ডেলিভারি সেটা যেমন মিরপুর গেলে একরকম, না দেখা যাচ্ছে যে রামপুরা উত্তরা গেলে একরকম, বা পুরান ঢাকা গেলে একরকম। আজকে একটা নতুন অফার দিচ্ছি মাহে রমজান উপলক্ষে। ঢাকা যেখানেই নেন, ঢাকা এন্টায়ার ঢাকা বলতে আপনার মিরপুর থেকে যাত্রাবাড়ি পর্যন্ত, আপনি যেখানে যাত্রাবাড়ি শনিয়াকড়া পর্যন্ত যেখানেই নেন, ঢাকার ভিতরে বাসার নিচতলা পর্যন্ত, আমি বারবার বলি এখানে কোনো বার্গেনিং হবে না, বাসার নিচতলা পর্যন্ত অনলি 500 টাকায় হোম ডেলিভারি। মানে 500 টাকায় আপনি ফ্রিজ পেয়ে যাচ্ছেন, রাইট। বাসার নিচতলা পর্যন্ত তালা উঠানোর যদি আপনার লাগে, সেই ক্ষেত্রে অবভিয়াসলি নেগোসিয়েশনের মাধ্যমে আপনি কয় তালা উঠাবেন সেটা ডেলিভারি ম্যানের সাথে কথা বলে আমি আপনাকে জানিয়ে দেবো যে হ্যাঁ তোমার 5 তালা উঠালে এত টাকা ওনাকে আলাদা দিতে হবে। 500 টাকায় হোম ডেলিভারি পেয়ে যান ফুল ঢাকায়। আচ্ছা, আমাদের শোরুম এখানে ঢাকা সায়দাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে আসতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 ধলপুর সাফন ইলেকট্রনিক্স। অথবা যারা আসতে চান তারা সায়দাবাদ হুজুরবাড়ি, যে কাউকে রিক্সাওয়ালা বা সিএনজি যেখান থেকে আসেন, হুজুরবাড়িতে এসে ফোন দিলেই হবে। অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডিরেক্ট চলে আসতে পারেন আমাদের শোরুমে, সে আমরা নিজেরা যা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে। আর বাংলাদেশে তো যে কোনো প্রান্তে ডেলিভারি করা পসিবল? কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া পসিবল। কুরিয়ার চার্জ অবশ্যই 1000 টাকা। 1000 টাকা, জি। মানে বাংলাদেশে যেখানেই নেন না কেন 1000 টাকা কুরিয়ার চার্জ, রাইট রাইট, ওকে। সো মোটামুটি আজকে অনেক কথা হলো মেহেদী ভাইয়ের সাথে। তো অবশ্যই চলে আসবেন, সাফান ইলেকট্রনিক্স কিন্তু অনেক বেশি বিশ্বস্ত প্রতিষ্ঠান, একদম নির্ভয়ে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো আজকে ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।